আচ্ছা, তোমার ছোটবেলায় কি হওয়ার ইচ্ছা ছিল? ছোটবেলায় তো পাইলট হতে চাইছিলাম, তাই হয় নাকি? নাই। হও নাই কেন? ওই হাইটে ভয় লাগে, যে বেশি উঁচা উঠলে আমার ভয় লাগে, তাই আমি আরসি প্লেন চালাই। ওইটাও পাইলটের থেকে কম না, বিকজ তোমার সব কন্ট্রোল নিজের করতে হয়। ওরা দেখবো, দেখো। এটা হচ্ছে আমার প্লেন, যেটা নতুন কিনছি। বাসায় টেনিস কোর্টে চালাতে চালাতে মনে করো আমার ইগুলা নষ্ট হয়ে গেছে একটু, বাট তাও উড়ে। এক্সট্রা একটা আছে, রিপ্লেস করতে হবে। সো দেখি এখানে কীরকম উড়ে। সো আমার রিমোট কানেক্টেড হয়ে গেছে, লেটস সি হাউ ইট ফ্লাইস। So guys, এটা হচ্ছে আমার হবি, ওয়ান অফ দ্য হবি। সো আমি অনেক এনজয় করি। থ্যাংকস ফর ওয়াচিং। অলরাইট গাইস, সো দেখে মনে হচ্ছে আমার মেয়েটা সার্ফার হবে বা স্কেটবোর্ডার, যেভাবে ব্যালেন্স করার চেষ্টা করলো। সো এনিওয়ে, আমরা অনেক ফান করলাম, পার্কে এসে ঘোরাঘুরি করলাম, একটু ড্রোন চালালাম, আমার প্লেনটা উড়াইলাম। তো ওর একটু খেলাধুলার পর আমরা বের হয়ে গেছি এখান থেকে সন্ধ্যা হওয়ার সময়। পার্কে আসলে মনে হয় যে নিজেও ছোটোবেলার মতো খেলাধুলা করি। সো আগে আমি এই দিকবাজিটা করতাম, সো এই দিকবাজিটা করার পরে একটু স্টাইল না মারলে হয়। সো একটু স্টাইল মেরে হাইটা দিলাম, মনে হচ্ছিলো টিকটক বানাইতেছি। সো এনজয় করেন, থ্যাংক ইউ। ডিয়ানা, আজকে অনেক ফান হইতেছে কিন্তু, তাই না? তো ড্রোন উড়াইলাম, প্লেন উড়াইলাম, পার্কে একটু ডিগবাজি দিলাম, খেলাধুলা করলাম। হ্যাঁ রে, স্টাইল মারার আর শেষ হইলো না আমার। যাই হোক, এই পার্কটা আসলে অনেক বড়, আমরা অর্ধেকই এখন এক্সপ্লোর করি নাই। আবার আসবো ইনশাল্লাহ, দেখাবো আপনাদের। যাই হোক, মলে চলে আসছি। মলে আসার মেইন কারণটা ছিল হচ্ছে আমার মেয়ের বার্থডে সুন, তো ওর জন্য আমি একটা মোটরসাইকেল খুঁজতেছি। দোকানটা খুঁজতে খুঁজতে অন্য অন্য দোকানে আমার বউ ঢুকতেই হবে তার। সো যাই হোক, দোকানটা খুঁজে পাইছি, পাওয়ার পরে আমার মেয়ে তো খুবই এক্সাইটেড, পারলে ওই দিনই নিয়ে যাবে। Anyways, thank you for staying guys and watching the video the whole way. আশা করি ভালো থাকবেন সবাই, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। আশা করছি ভালো লাগছে ভিডিওটা, অ্যান্ড দেখা হবে নেক্সট ভিডিওতে। এনজয় আমার চলাফেরা। থ্যাংক ইউ।